এক জঙ্গলে বাস করত এক বোকা হাতি। তার নাম ছিল চতুর্দন্ত। সে ছিল সমস্ত হাতির রাজা। সব হাতি তার কথা মেনে চলত। একবার বৃষ্টি হলো না অনেক দিন। হ্রদের জল শুকিয়ে গেল নদী। জলের অভাবে হাতিরা পড়ল মহা বিপদে। সব হাতি এলো রাজা চতুর্দন্তের কাছে। তারা বলল, মহারাজ, একটা বিহিত করুন। বাচ্চারা এই জলের অভাবে আর বাঁচে না। এখান থেকে অনেক দূরে নির্জন জায়গায় একটা মস্ত বড় জলাশয় আছে। গজারজ অনেকক্ষণ চিন্তা করে বলল, চলো আমরা ওই জলাশয়ে যাই। সেখানকার জল কখনো শুকায় না। সকলে সেই জলাশয় গেল। জল খেলো, স্নান করলো, জল কেলি করলো। সেখানেই তারা স্থায়ীভাবে বসবাস করতে থাকলো। ওই জলাশয়ের চারিদিকে গর্তের মধ্যে বাস করে খরগোশরা। হাতির পায়ের চাপে তাদের বাসা নষ্ট হয়ে গেল, অনেকে মারা গেল। খরগোশরা চিন্তিত হয়ে আলোচনায় বসলো, কিছু একটা করতে হবে। এভাবে প্রাণ দিয়ে কি লাভ? একটা খরগোশ বলল, বিবাদ করে লাভ নেই, চলো আমরা অন্য কোথাও চলে যাই। অনেকেই তার মত সমর্থন করলো না। এতদিনের বাসস্থান ছেড়ে যাওয়া কি উচিত? একজন বলল, এমন কিছু একটা করতে হবে যাতে সব হাতিরা ভয় পায়। খরগোশের রাজা বলল, সেটা কি? হাতিদের সামনে যাবে কে? যদি কেউ যেতে পারে তাহলে আমি একটা উপায়ের কথা বলতে পারি। একটা খরগোশ বুক ফুলিয়ে এসে দাঁড়ালো। সে সবার ছোট। কান খাড়া করে বলল, আমি যাব হাতির সামনে। যদি সকলে উপকার হয় তাহলে আমি প্রাণ পর্যন্ত দিতে রাজি আছি। ছোট্ট খরগোশ হাতির কাছে যাওয়ার জন্য তৈরি হলো। কিছু দূর গিয়ে সে পথের ধারে বসে থাকলো। হাতিরা যখন ওই পথ দিয়ে যাচ্ছিল তখন ছোট্ট খরগোশ বেরিয়ে এলো। বলল, ওহে হাতিরাজ, আমি চন্দ্রদেবের কাছ থেকে এসেছি। তোকে সাবধান করে দেওয়ার জন্য আজই আমাকে এখানে আসতে হলো। তোরা এখানে এসে চন্দ্রদেবের আশ্রিত খরগোশদের সর্বনাশ করছিস কেন? যদি প্রাণে বাঁচতে চাস তাহলে এই মুহূর্তে এই স্থান ত্যাগ করে অন্য কোথাও চলে যা। শুনে হাতিরাজ ভয় পেয়ে বলল, ওহে চন্দ্রদেবের দূত, তুমি কি একবার আমাকে চন্দ্রদেবকে দেখাতে পারবে? তাহলে আমি বুঝতে পারবো তোমার কথা সত্যি। তাহলে আমরা সকলে এই জায়গা ত্যাগ করে চলে যাব। ছোট্ট খরগোশ বলল, চন্দ্রদেবকে দেখার জন্য বেশি কষ্ট করতে হবে না। খরগোশদের দুঃখ দূর করার জন্য তিনি এখানেই আছেন। তিনি তোদের শাস্তি দেওয়ার জন্য এই সরোবরের জলে অবস্থান করছেন। তুই আমার সঙ্গে আয়, আমি তোকে এখনই চন্দ্রদেবকে দেখাবো। তখন রাত হয়েছে। খরগোশ হাতিকে নিয়ে জলাশয়ের তীরে এলো। জলাশয়ের উপর চন্দ্রের ছায়া দেখতে লাগলো। বলল, এই দেখ, চন্দ্রদেব বসে আছেন। কাল বিলম্ব না করে এখান থেকে চলে যা। বোকা হাতি দলবল নিয়ে চন্দ্রদেবকে প্রণাম করলো এবং সে সেখান থেকে চলে গেল। বুদ্ধিতে জিতে গেল ছোট্ট খরগোশের দল।